হ্যালো এভরিওয়ান, আজকে আমার নিউ টিউটোরিয়ালে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব একটি সিম্পল হ্যান্ড সুইং মেশিন সম্বন্ধে। এটিও একটি অটোমেটিক মেশিন। আপনি ইলেকট্রিক্যালিভাবে এটা ইউজ করতে পারেন অথবা ব্যাটারির মাধ্যমেও এটা ইউজ করতে পারেন। প্রথমেই আপনাদেরকে পরিচয় করিয়ে দিই এই মেশিনটার বিভিন্ন পার্ট সম্বন্ধে। এটা দেখতে পাচ্ছেন ওয়ান অফ সুইচ, এটা দিয়ে মেশিনটা অন অথবা অফ করা হয়। ববিন সেট আপ করা হয় এইখানে, আরেকটা ববিন সেট আপ করা হয় এইখানটায়। আর এই যে সুইচটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার স্টিচটা কন্ট্রোল করা, সেটার ডেনসিটিটা বেশি লো দিবেন নাকি হাই দিবেন এটার উপর সেটা নির্ভর করে। আর যেটা দেখতে পাচ্ছেন এটা অটোমেটিকলি আপ ডাউন করবে যখন মেশিনটা থাকবে, যখন অন থাকবে মেশিনটা। আর এটা হচ্ছে স্পুল, আপনার ইয়ার্ন প্যাকেজ যেটা সেটা এখানে আপনি সেট করতে পারবেন, ইয়ার্নের মাধ্যমে আপনি সুইং করতে পারবেন। তো এবার দেখা যাক কিভাবে মেশিনটি স্টার্ট করা যায়। আর দুইটা পার্ট আছে এখানে। ফুট প্যাডেল, আপনি অন অফ সুইচ ইউজ না করেও ফুট প্যাডেল একটা পিন ইউজ করে আপনি এই ফুট প্যাডেলের মাধ্যমে আপনার মেশিনটাকে কন্ট্রোল করতে পারবেন। এটা হচ্ছে ফুট কন্ট্রোলের সেই পার্টটা। এই পিনটা আপনি এখানে ইউজ করতে পারেন। আদারওয়াইজ আপনি অন অফ সুইচ ইউজ করতে পারেন। ইলেকট্রিক্যালি ইউজ করতে গেলে আপনাকে এই পিনটা ইউজ করতে হবে। এরকম একটা পার্ট থাকবে, এই পার্টটার পিন আপনি এখানে ইউজ করবেন, দেন আপনি ইলেকট্রিক্যাল ইউজ করতে পারবেন। আর ব্যাটারির ক্ষেত্রে আপনি এটা ইউজ করতে পারেন। আপনাদেরকে দেখাচ্ছি ব্যাটারি পার্ট। এই যে তিনটা ব্যাটারি ইউজ করতে পারেন। খুব স্বল্প খরচেই আপনারা এই মেশিনটাই ক্রয় করতে পারেন এবং খুব ভালো ব্যবহার করা যাবে। বাসা বাড়িতে যে কোনো সহজ কাজ আপনারা ইজিলি করে ফেলতে পারবেন। সো চলুন এবার দেখা যাক কিভাবে এটা স্টার্ট করা যায়। ওকে, আমি ইলেকট্রিক্যালি চালাবো, তাই ইলেকট্রিক্যালি যে পার্টটা সেটা আমি জয়েন্ট করলাম। ফুট প্যাডেল, এবার ফুট প্যাডেলটা এখানে আমি জয়েন্ট করব। এই পার্টটা আপনাকে অবশ্যই ববিনটা সেট অফ করতে হবে। এটা এভাবে খুলে ফেলতে হবে, দেন আপনি আপনার ববিনের সুতা জয়েন করবেন এখানে। তারপর আপনি আবার এটা সেট করবেন এখানটায়। আরেকটা ববিন থাকবে অবশ্যই, আর সেই ববিনটা অবশ্যই সেট আপ করতে হবে এখানটায়। দেখুন, ব্যাস আমাদের ববিন সেটের পার্ট শেষ। সিটি সেট করেছি, ইলেকট্রিক লাইনটা সেট আপ করা শেষ। এবার আমরা প্রপার গাইড দিতে হবে ইয়ার্নটাকে।
ব্যাস, আমাদের ইয়ার্নটা সেট আপ করা শেষ। এবার চলুন দেখা যাক কিভাবে এটা স্টার্ট করা যায়। এই তো ফুট প্যাডেল ইউজ করে আমরা এটাই স্টার্ট করব। কোনো কাপড় না থাকার কারণে মেশিনটা খুলে যাচ্ছে, সরি ইয়ার্নগুলো খুলে আসছে। চলুন কিভাবে আমরা একটা কাপড় সেলাই করতে পারি এটার মাধ্যমে। এখানে একটা বাল্বের সুইচ আছে, আপনারা এই বাল্বটাও ইউজ করতে পারেন অন অফের মাধ্যমে। ব্যাস, আমাদের সেট আপ শেষ। এবার আপনাদেরকে দেখাবো কিভাবে স্টিচ করা যায়। আমি ফুট প্যাডেলটা নিচে রাখতেছি যাতে আমি পা দ্বারা এটা ইউজ করতে পারি, আর দুটো হাতই তাহলে আমি আমার ফ্যাব্রিকটার উপরে রাখতে পারবো ইজিলি মেশিনটাকে কন্ট্রোল করার জন্য। দেখুন এখানে স্টিচ হচ্ছে। অথবা আমি প্যাডেল ইউজ না করে এটাও ইউজ করতে পারি, তাহলে আপনার স্টিচটা চলতেই থাকবে, কন্টিনিউয়াসলি স্টিচ চলতেই থাকবে। এই হচ্ছে আমার স্টিচিংয়ের পদ্ধতি। এই ভিডিওতে আপনাদেরকে সেটাই দেখালাম। সো থ্যাংক ইউ এভরিবডি। অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলকে লাইক দেবেন। ধন্যবাদ।